আপনারা দেখছেন মাস্টার আইডিয়া টেক, এ ট্রাস্টেড চ্যানেল ফর ইউটিউব। আসসালামু আলাইকুম। আপনি তো প্রতিদিনই একবার আপনার স্মার্টফোন চার্জ দেন, তো কেমন হবে যদি আপনার স্মার্টফোনে একটি সেটিং অন করে দেওয়ার পর আপনার স্মার্টফোন আপনার সঙ্গে কথা বলে, মানে আপনি যা শিখিয়ে দেবেন আপনার স্মার্টফোন তাই বলবে। তো চলুন আগে দেখে নেই আমার স্মার্টফোনে চার্জ শেষ হয়ে গেলে অথবা চার্জার কানেক্ট এবং ডিসকানেক্ট করলে আমাকে কি বলে। তো আমি একটু ফোনটা স্ক্রল করছি, কারণ আমার ফোনের ব্যাটারি লো হলেই সে আমার সঙ্গে কথা বলবে। আমার খিদা লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও। Hello, sir. Charger connect. Hello, sir. Charger disconnect. এই সেটিংটি আপনার ফোনে অ্যাক্টিভ করার জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে, দেন সার্চ বারে টাইপ করতে হবে মাইক মনস্টার, লিখে ইন্টার। প্রথমে যে ইউআরএলটা আসবে আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এখানে ল্যাঙ্গুয়েজের জায়গায় আপনি কোন ভাষায় ভয়েস নিতে চান ওই ভাষাটি সিলেক্ট করবেন। এখানে বিশ্বের সবগুলো ভাষা আছে অ্যাভেলেবেল, আপনি আপনার ভাষা চুজ করবেন। আমি ইউনাইটেড কিংডম সিলেক্ট করলাম। পাশে মিয়া যে অপশনটা দেখতেছেন, এখান থেকে আপনি ভয়েস ওভারটা চুজ করতে পারবেন যে আপনি ফিমেল ভয়েস নেবেন নাকি মেল ভয়েস নেবেন, ভয়েসটা একটু স্মুথ নেবেন নাকি একটু মোটা নেবেন। করার জন্য মূলত এই অপশনটা, তো আমি সোনিয়া সিলেক্ট করে দিলাম। টাইপ টেক্সট হেয়ার, এই ফাঁকা বক্সে আপনার কাঙ্ক্ষিত কথাটি লিখুন যেই কথা দিয়ে ভয়েস করতে চাচ্ছেন। আমি লিখলাম হ্যালো স্যার, প্লিজ চার্জ। এবার এখান থেকে জেনারেট এই বাটনে ক্লিক করব। তো এই টেক্সটটা অটোমেটিকলি ভয়েসে ট্রান্সফার হবে। দেখেন এখানে টেক্সটটা ভয়েস হয়ে গেছে, আমরা প্লে করে শুনবো। Hello, sir. Please charge. ভয়েসটা ঠিক আছে, এই জন্য এবার ডাউনলোড এই বাটনে ক্লিক করে আমি এই ভয়েসটাকে ডাউনলোড করব। আপনি যদি বাংলা ভাষায় ভয়েস চান সেক্ষেত্রে আপনার এই ভাষাগুলো থেকে বাংলা ভাষা সিলেক্ট করতে হবে। এই যে পেয়ে গেছি বাংলা, বাংলাদেশ, এখানে সিলেক্ট করলাম। তো এখানে আমি আমার কাঙ্ক্ষিত টেক্সটটি লিখবো। এবার এখান থেকে জেনারেট এই বাটনে ক্লিক করব। এবার প্লে করে শুনবো ভয়েসটা ঠিক আছে কিনা। তোমার ফোনে চার্জ দাও। দেন এবার ডাউনলোড বাটন এখানে ক্লিক করব। ওকে, এটি আমার ফাইলে সেভ হয়ে গেল। এবার আমরা প্লে স্টোরে যাব, সার্চ বারে লিখব ব্যাটারি সাউন্ড নোটিফিকেশন। তো আমার লেখাই আছে। এই সবার উপরে যেই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমি তো ডাউনলোড করেই রেখেছি, জাস্ট আমি এখান থেকে ওপেন করছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে অনেকগুলো পারমিশন চাবে, এই যে এই জায়গায় হচ্ছে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো আমি সবগুলো পারমিশন অ্যালাউ করে দিচ্ছি। এখন ব্যাক বাটনে ক্লিক করব, আবারও পারমিশন চাবে, মানে একটা একটা করে পারমিশন চাবে, একটা একটা করে অ্যালাউ করে দিব। অটো স্টার্ট, ওকে ওকে, পারমিশন আপাতত শেষ। এখন আমরা এই প্লাস আইকন, সবার উপরে দেখেন মেনু বারে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করব। প্রথমে আছে মুড, আর এরপরে দেখেন আছে কানেক্ট, মানে কানেক্ট মুডে গেলে আপনার ডিভাইস কীরকম সাউন্ড করবে বা কোন ভয়েসটা শোনাবে সেটার জন্য এটা। তো কানেক্টে দিলে মানে চার্জে কানেক্ট করলে যেই সাউন্ডটা আসবে এই সাউন্ডটা অ্যাড করার জন্য এই যে নিচে দেখেন সাউন্ড অডিও ফাইল আছে, আর এই পাশে দেখেন ফাইল এক্সপ্লোর। তো আমরা ফাইল এক্সপ্লোরে ক্লিক করব, আমরা আমাদের কাঙ্ক্ষিত সাউন্ডটা এখানে অ্যাড করব। ওকে, এবার উপরে থেকে সেভ বাটন এখানে ক্লিক করব। দেখেন এখানে একটা কানেক্ট হয়ে গেছে। এবার আবারও প্লাস আইকনে ক্লিক করব। মুড থেকে ডিসকানেক্ট, মানে চার্জার থেকে খুলে ফেলে যে সাউন্ডটা করবে ওইটার জন্য ডিসকানেক্টে ক্লিক করলাম। এবার ফাইল এক্সপ্লোর থেকে যে অডিওটা এটার জন্য রেখেছি ডিসকানেক্টের জন্য সেই অডিওটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর উপর থেকে সেভ বাটনে ক্লিক করব। এখানে মুড আছে 4টা, ফুল ব্যাটারি, লো ব্যাটারি, এগুলো। তো আপনি এখান থেকে সবগুলো মুড সিলেক্ট করতে পারেন। এটা এখান থেকে কাজ শেষ। এখন যদি কোনো মুড আপনি ডিলিট করতে চান তাহলে কি করবেন? ডিলিট করার জন্য আপনি এই মুডের উপরে ক্লিক করে ধরবেন, এখানে ডিলিট সার্ভিস, ওকে ক্লিক করলে ডিলিট হয়ে গেল। তো এইভাবে মূলত আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে এই সার্ভিসটা অন করে নিতে পারবেন।